Welcome back to my new online class today. I am SM Abu Hanifa Siddiqui is with you, lecturer English, Kodukul Islamia Fazil Degree Madrasa, Boalkali, Chottogram. My dear learners, here we can see two pictures. The first one is the symbol of love. The second one is symbol of friendship. Today's lesson is for HSC Alim students. English first paper, Unit 4, Lesson 2. Topic is love and friendship. Learning outcomes অর্থাৎ শিক্ষণফল. At the end of the lesson, students will be able to say about William Shakespeare, explain some new words, describe real friendship and love. Okay, let us know about William Shakespeare. আমরা উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে কিছু জানবো. William Shakespeare was born on 23rd April 1564 and died on 23rd April in 1666. His birthplace was Stratford-upon-Avon. William Shakespeare is a well-known figure in English literature. He is a well-known figure in English-speaking world. Creative stages of his life, আমরা যদি তার জীবনটা একটু সৃজনশীল জীবনটা একটু বিবেচনা করি, তাহলে আমরা তার তিনটি প্রধান পর্যায়ে আমরা লক্ষ্য করব. Three major stages of his creative life, 1589 to 1600, histories and comedies. তার মানে 1589 সাল থেকে 1600 সাল পর্যন্ত তিনি হিস্ট্রি এবং কমেডি লিখেছেন, ইতিহাস এবং কমেডি লিখেছেন. 1600 to 1608, 1600 থেকে 1608 পর্যন্ত ট্র্যাজেডি লিখেছেন. 1608 to 1603 ট্র্যাজি কমেডি. 1608 থেকে 1613 পর্যন্ত তিনি ট্র্যাজি কমেডি লিখেছেন. 1613 সাল থেকে 1616 সাল পর্যন্ত তিনি রিটায়ার্ডে চলে গিয়েছেন. এই সময়ে তিনি গ্রামের বাড়িতে স্ট্র্যাটফোর্ড-আপন-আভনে চলে গিয়েছিলেন. ওখানে তেমন কিছু তিনি লিখেন নাই. শেক্সপিয়ার্স বার্থ প্লেস আমরা দেখতে পারি. ইট ইজ দ্য বার্থ প্লেস, অর্থাৎ স্ট্র্যাটফোর্ড-আপনে যে তার বাড়িটা ছিল সেটা. শেক্সপিয়ার্স ফেমাস ড্রামা, ওর বিখ্যাত 4টি রয়েছে এই ট্র্যাজেডি. এগুলো হচ্ছে অথেলো, হ্যামলেট, ম্যাকবেথ আর কিং লিয়ার. এগুলো হচ্ছে ট্র্যাজেডি. আর বাকিগুলো যেগুলো দেখা যাচ্ছে তোমার এই অ্যাজ ইউ লাইক ইট, টেম্পেস্ট, তারপরে অ্যান্টোনিয়ান ক্লিওপেট্রা, উইন্টারস টেল, মেজার ফর মেজার, এগুলো হচ্ছে কমেডি যা জীবনের প্রথম ভাগে তিনি রচনা করেছিলেন আর কি. মেজার ফর মেজারটা ট্র্যাজি কমেডির ধরা যায়. আর রোমিও অ্যান্ড জুলিয়েট একটা ব্যতিক্রমধর্মী ব্যাপার. ওটা এই যদিও যে সময়ে তিনি হিস্ট্রি এবং কমেডি লিখেছিলেন সেই সময়ে তিনি একটা ট্র্যাজেডির মতো লিখেছিলেন রোমিও অ্যান্ড জুলিয়েটটা. সো ইট ইজ এক্সেপশনাল ক্রিয়েশন অফ হিজ লিটারেচার. এ ওয়েল নোন কমেডি বাই উইলিয়াম শেক্সপিয়ার. একটা বিখ্যাত কমেডি হচ্ছে অ্যাজ ইউ লাইক ইট. দিস ইজ দ্য কভার পেজ অফ দ্য বুক অ্যাজ ইউ লাইক ইট. And it's a famous quotation from this book: all the world's artists and all the men and women merely players. A nice quotation from As You Like It: all the world is a stage and all the men and women merely players. They have their exits and their entrances, and one man in his time plays many parts. এই বিশ্ব হচ্ছে একটা বিশাল রঙ্গমঞ্চ. এখানে প্রত্যেক নারী পুরুষ এক একজন অভিনেতা, তাদের আগমন প্রস্থান রয়েছে. তারা এক একজন এক এক ভূমিকায় অভিনয় করে থাকেন. মেজর ক্যারেক্টার্স অফ দিস প্লে, অর্থাৎ অ্যাজ ইউ লাইক ইটের আমরা কয়েকটি মেজর কতগুলো ক্যারেক্টার সম্পর্কে জানব. রোসেলিন, অরল্যান্ডো. মূলত হিরো এবং হিরোইন হচ্ছে রোসেলিন এবং অরল্যান্ডো, এই দুইজন. We can see four pair of lovers in this comedy. আমরা সাইজুড়া এই প্রেমিক যুগল দেখতে পাবো এই কমেডিতে. তার মধ্যে রোসেলিন অরল্যান্ডো একজন, তারপরে সিলিয়া অলিভার এক জুটি, ফিবি গেনিমিট এরা এক জুটি, টাসস্টন অ্যান্ড অড্রে এরা আরেক জুটি.
অর্থাৎ 60 জোড়া কাপল আমরা এই অ্যাজ ইউ লাইক ইট কমেডিতে পাবো। আর ডিউক ফ্রেডরিক হচ্ছে ওই এলাকার ডিউক ছিলেন, যিনি ওল্ড ডিউক আর ডিউক ফ্রেডরিক দুজনেই ভাই। ওল্ড ডিউক থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ডিউক ফ্রেডরিক ক্ষমতা দখল করেছিলেন, ওল্ড ডিউককে তিনি নির্বাসনে পাঠিয়েছিলেন। এই হচ্ছে কাহিনী। আর এমিনস হচ্ছে একজন কুর্টিয়ার, সভাসদ। আর হু ইজ দ্য সিঙ্গার অফ ব্লো ব্লো দাও উইন্টার উইন্ড, আজকে যে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব ওই টপিকস এই ব্লো ব্লো দাও উইন্টার উইন্ড এই গানটা গেয়েছিলেন এমিনস। অর্থাৎ আমরা এটা নিয়ে আলোচনা করব। ওকে, at first we know some new words which are found in the poem Blow Blow the Winter Wind. Blow means উড়িয়ে দেওয়া, bitter means তিক্ত, জলি জলি মানে হচ্ছে হাসি খুশি, ল্যামেন্ট মানে হচ্ছে কান্না করা, সুখ প্রকাশ করা, এটাকে আমরা আক্ষেপ করা, এটাকে ল্যামেন্ট বলা হয়। নাই নিকটে, ইনগ্রেটিটিউড অকৃতজ্ঞতা, রোড মানে হচ্ছে অভদ্র, অমার্জিত, রূঢ় আচরণ করা, এটাকে রোড বলা হয়। র্যাফ মানে মোড়ানো, মোচড়ানো, এগুলো সবগুলোই হয়। ফ্রিজ ঠান্ডায় জমে যাওয়া, এটা ভার্ব। আচ্ছা, আমরা টেক্সট একটু দেখি। লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ আর দ্য টু ইম্পর্টেন্ট ডিমান্ডস অফ হিউম্যান লাইফ বিকামস আনলিভেবল ইন দেয়ার অ্যাবসেন্স। জীবনের গুরুত্বপূর্ণ দুটি চাহিদার নাম হচ্ছে ভালোবাসা এবং বন্ধুত্ব। দো হিউম্যান বিংস নিড দেম ব্যাডলি, ট্রু লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ আর ডিফিকাল্ট টু ফাইন্ড। যদিও এই দুটি বিষয় মানুষের জীবনে খুবই প্রয়োজন, কিন্তু এগুলো খুঁজে পাওয়া খুবই দুষ্কর। দ্য শর্ট সং ফ্রম উইলিয়াম শেক্সপিয়ার 1564 to 1666, as you like it, laments the absence of true love and friendship in human life. এই সংক্ষিপ্ত গানটি উইলিয়াম শেক্সপিয়ারের অ্যাজ ইউ লাইক ইট এই কমেডি থেকে নেওয়া হয়েছে। এখানে আক্ষেপটা ফুটিয়ে উঠছে, প্রকৃত ভালোবাসা বন্ধুত্ব খুঁজে পাওয়া কতই দুর্লভ, এই জিনিসটা তিনি ফুটিয়ে তুলেছেন। ওকে, লেট আস স্টার্ট দ্য রিডিং দ্য পোয়েট্রি পোয়েম। ব্লো ব্লো দাও উইন্টার উইন্ড, অর্থাৎ তুমি তীব্র হিম বাতাস তুমি বইতে থাকো। দাও আর্ট নট সো আনকাইন্ড, তোমার কলা কৌশল এত বেশি আনকাইন্ড নয়, অর্থাৎ এত বেশি ক্রুয়েল নয়। অ্যাজ ম্যানস অ্যাংরিটিটিউড, যেমনটা মানুষের অকৃতজ্ঞতা বোধ। দাই টুথ ইজ নট সো কিন, তোমার দাঁত এত বেশি কি নয়, ধারালো নয়। বিকজ দ্য আর্ট নট সিন, তোমার আর্ট বা কলা কৌশল দেখা যায় না। অলদো দাই ব্রেথ বি রুড, হয়তো তোমার বাতাস কি হতে পারে, রুডও হতে পারে, কঠোর হতে পারে। হেই হো সিং, হেই হো আনটু দ্য গ্রিন হোলি, এই সবুজ অরণ্যে আমরা গান গাই। মোস্ট ফ্রেন্ডশিপ ইজ ফেইনিং, অধিকাংশ বন্ধুত্ব তোমার ফেইনিং, অর্থাৎ মুষড়ে যাওয়া, বিকৃত হয়ে যাওয়া এরকম। মোস্ট লাভিং মিয়ার ফলি, অধিকাংশ ভালোবাসা যেন মূর্খতা। দেন হেই হো টু দ্য হোলি, দিস লাইফ ইজ মোস্ট জলি, উল্লাস করি, এই লাইফটাই খুব মজার। ফ্রিজ দাও বিটার স্কাই দ্যাট ডাজন্ট বাইট সো নাই, এস বেনিফিটস ফর গড। তোমার ওই ঠান্ডা, ঠান্ডা, সরি বিটার স্কাই, তোমার ওই ফ্রোজেন স্কাইটা তুমি আর ফ্রিজ হয়ে যাও, আর ঠান্ডা হয়ে যাও, তিক্ত আকাশ। তোমার কামড়টা একটু বেশি নেই। এস বেনিফিটস ফর গেট, যেমনটা সুবিধাভোগীরা ভুলে যায়, অর্থাৎ উপকারটা মানুষ সহজেই ভুলে যায়। যে চরম যাকে উপকার করা হয়েছে সে যদি উপকার ভুলে যায়, এর চাইতে বড় আঘাত আর হতে পারে না। দি পোয়েট ইন্ডিকেটস দিস রিয়েল ফ্যাক্ট ইন হিউম্যান নেচার। দো দাও দ্য ওয়াটার্স ওয়ার্প, যদিও তোমার ঠান্ডা পানিগুলো আঘাত করে, ওয়ার্প মানে ছুঁড়ে মারা, আঘাত করা। দ্য স্টিং ইজ নট সো শার্প, তোমার ওই দহন, তোমার ওই স্টিং মানে হুল ফুটানো, এটা এত বেশি তীব্র নয়। ফ্রেন্ডস রিমেম্বার নন, যেমনটি বন্ধুকে ভুলে যায়। হেই হো সিং হেই হো আনটিল দ্য গ্রিন হোলি। Okay, here you can see a picture. The cruelty of the icy winter winds is less kind than man's ingratitude and hypocrisy. অর্থাৎ এই আইসি উইন্টার উইন্ডসটা এত বেশি কি নয়, নির্দয় নয়, যেমনটি মানুষের অকৃতজ্ঞতাবোধ এবং হিপোক্রেসি ভণ্ডামি, মানুষ যে মানুষের সাথে ট্রেকারি করে প্রতারণা করে, সেটা সেরকম নয়। অর্থাৎ প্রকৃতির যে রূঢ় আচরণ এটা সহ্য করা যাবে, কিন্তু মানুষের ইনগ্রেটিটিউড, হিপোক্রেসি এগুলো সহ্য করা যাবে না।
Okay, we can see another picture. The poet expresses that most friendship is vain and most loving mere folly. কবি এখানে ভালোবাসা এবং বন্ধুত্বকে মূর্খতার সাথে তুলনা করেছেন। Here you can see another picture. Shakespeare also speaks of the hostile sky, the sting of which is not so sharp and painful as the attitude of those who, after receiving favors, prove thankless. শেক্সপিয়ার এখানে আরও উল্লেখ করেছেন যে ওই তীব্র আকাশের যে বিদ্যুৎ বা বজ্রবর্ষণ এর আঘাত এরকম তীব্র নয় যেমনটি মানুষ অকৃতজ্ঞ হয়ে যায়, থ্যাঙ্কলেস হয়ে যায়। আনসার দ্য ফলোইং কোয়েশ্চেন ইন গ্রুপ রেড। হোয়াট ইজ ওয়ার্স দেন উইন্টার উইন্ড, অর্থাৎ উইন্টার উইন্ডের চাইতে আরও বেশি খারাপ কোন জিনিসটা। হোয়াই ডাজ দ্য পোয়েট কল দ্য উইন্টার উইন্ড আনকাইন্ড, কেন কবি শীতকালীন হিম বাতাসকে নির্দয় বলেছেন। গ্রুপ হোয়াইট, হোয়াট হ্যাজ গট শার্পার টুথ দেন দ্য উইন্টার উইন্ড, অর্থাৎ উইন্টার উইন্ডের চাইতে শার্পার টিথ রয়েছে কার, অর্থাৎ আরও তীব্র ধারালো দাঁত কার রয়েছে। হোয়াট কাইন্ড অফ পিপল ফরগেট রিসিভড বেনিফিটস, কোন ধরনের মানুষগুলা অর্থাৎ তাদের যে মানুষের উপকার বা অবদান সহজেই ভুলে যায়। দ্য ওয়ার্ড শার্প মিনস, শার্প মানে হচ্ছে পেইনফুল। টু দ্য পোয়েট ফ্রেন্ডশিপ ইজ ফেনিং, অর্থাৎ ফেনিং মানে হচ্ছে তোমার ভান করা, ভনিতা। শেক্সপিয়ার ইজ দ্য গ্রেটেস্ট ড্রামাটিস্ট। অ্যাজ ইউ লাইক ইট ইজ এ কমেডি। শেক্সপিয়ার সেজ দ্যাট most loving is mere folly. Literary figures used in the poem, আমরা এখানে কতগুলো লিটারারি ফিগার্স পাবো। লিটারারি ফিগার্স বা লিটারারি ডিভাইস হচ্ছে সাহিত্যিক অলঙ্কার হুইচ আর ইউজ টু ইনক্রিজ দ্য বিউটি অফ লিটারেচার। অ্যাসোনেন্স, এলিটারেশন, কনসোনেন্স, অ্যাপোস্ট্রফি, এনজামমেন্ট, ইমেজারি, পার্সোনিফিকেশন, সিমিলি, এই সমস্ত লিটারারি ফিগার্সগুলো আমরা এই কবিতায় পাই। ওকে, অ্যাসোনেন্স আমরা পাই ব্লো ব্লো দাও উইন্টার উইন্ড দাও আর্ট নট সো কাইন্ড। অ্যাসোনেন্ট মানে হচ্ছে দ্য রিপিটেশন অফ ভাওয়েল সাউন্ড। এখানে ব্লো ব্লো ও, আমরা এখানে ইউ দেখতে পাচ্ছি, এখানে ও, এখানে ও, এখানে ও। তারপরে দাও নট সো আনকাইন্ড, এখানে ও, হ্যাঁ, ইট ইজ রিপিটেশন অফ ভাওয়েল সাউন্ড। Alliteration, it is the repetition of consonant sound. Thy teeth is not so keen, এখানে repetition of t, thy teeth not, thou t, এখানে t পাওয়া যাচ্ছে, এখানে t পাওয়া যাচ্ছে, এগুলোকে বলা হয় alliteration. So the repetition of consonant sound is found here. So we find the elements of alliteration in this poem. Okay, another phase we are going to consonants. Consonants is also the repetition of consonant sound. Freeze, freeze. The sound of z we find in the same line. It is also called consonants. Another literary figure or literary speech we find here personification. Personification is used to address inanimate objects, অর্থাৎ it is the attribution of a human quality to inanimate objects. It is called personification. অর্থাৎ অবস্তুবাচক কোনো কিছুকে বোঝানোর জন্য বস্তুবাচক শব্দ ব্যবহার করা, এটাকে পার্সোনিফিকেশন বলা হয়। দাই আর নট সো আনকাইন্ড, দাই টুথ ইজ নট সো, এখানে উইন্টার উইন্ডকে লক্ষ্য করে বলা আছে দাই তোমার আর্ট এত রকম কাইন্ড, দাই টুথ ইজ নট সিন, তোমার দাঁত এত বেশি ধারালো নয়। এখানে তোমার বলতে উইন্টার উইন্ডকে বোঝানো হচ্ছে। সুতরাং হিয়ার ইজ দ্য ইউজেস অফ পার্সোনিফিকেশন। Another literary device we can find here, it is imagery. Imagery হচ্ছে বাস্তব চিত্র, which is related to our 5 perceptual senses. আমাদের যে পঞ্চেন্দ্রিয় রয়েছে এটার অনুভূতির সঙ্গে সম্পর্কিত কোনো সিনারি কবি যদি কবিতায় নিয়ে আসেন এটাকে বলা হয় ইমেজারি। Imagery is related to the 5 perceptual senses. Here it is an imaginary picture is depicted by the poet in his poems. Blow, blow, thou winter wind, freeze, freeze, thou bitter sky.
উইন্টার উইন্ড কীরকম, হিম বাতাস বয়ে যাওয়া, ফ্রিজ ফ্রিজ দ্য বিটার স্কাই, তীব্র আকাশের যে হিমায়িত হয়ে যাওয়া, এই দৃশ্যটা কবি আমাদের মানসপটে নিয়ে এসেছেন। ইট ইজ কল্ড ইমেজারি। অ্যাপোস্ট্রফি, অ্যাপোস্ট্রফি ইজ ইউজ টু অ্যাড্রেস সামওয়ান or somebody or something that is located far away from the speaker, অর্থাৎ বক্তা থেকে দূরে কোনো বিষয়কে সম্বোধন করার জন্য অ্যাপোস্ট্রফি ব্যবহৃত হয়। দাও, দো, আদা, ওয়াটার, আর তোমার ফানির আঘাত এত বেশি কি নয়, তীব্র নয়। দ্য টুথ ইজ নট সো শার্প, তোমার দাঁতগুলো এত বেশি শার্প নয়, এরকম আর কি। সিমিলি, simile is also a famous literary figure of speech. It is used here in this way: thou the art not so unkind as man's ingratitude. Simile মানে হচ্ছে তুলনা করা। দেখো তোমার আর্ট এত বেশি আনকাইন্ড নয়, কিসের মতো, এই as man's ingratitude এর মতো। ওকে, তাহলে এখানে সিমিলি, হাউ ক্যান ইউ রিকগনাইজ সিমিলি ইন পোয়েট্রি? Here the word of comparison, we can see is it ওয়ার্ড অফ কম্পারিজন, সু এবং এস, সু এবং এস এখানে ব্যবহৃত হয়েছে। এই দুইটি হচ্ছে ওয়ার্ড অফ কম্পারিজন। ইফ ওয়ার্ড অফ কম্পারিজনস আর ইউজড ইন এনি লাইনস অফ পোয়েম, then we can recognize that here is the use of simile we can find. So seeing the words of comparison, we can understand the here is simile is used. Okay, we are going to the next page. Enjambment, enjambment is another figure of speech. The sting is not so sharp. Enjambment হচ্ছে মূলত বক্তার কথা প্রথম লাইনে সমাপ্তি না হয়ে অন্য একটি লাইনে গিয়ে সমাপ্তি হওয়া, এটাকে বলা হয় enjambment. The sting is not so sharp, তোমার আঘাত বা হুল ফুটানো, তোমার বিদ্যকরণ, এটা এত বেশি শার্প নয়। এতটুকু বলে কিন্তু সেন্টেন্স শেষ হয় না। আমরা যে ক্লজ দেখতে পাই, সাবঅর্ডিনেট ক্লজ এবং প্রিন্সিপাল ক্লজ, দুইটি ক্লজ দেখতে পাই নাকি। সাবঅর্ডিনেট ক্লজ দ্বারা একটা সেন্টেন্স কি হয় না, ক্লিয়ার হয় না, আমাদেরকে প্রিন্সিপাল ক্লজ অবশ্যই আনতে হয়। তদ্রূপ একটা লাইনেই যদি সাবঅর্ডিনেট ক্লজ দিয়ে শেষ হয়ে যায়, তাহলে আমরা কথাটা ক্লিয়ার হয় না, আমাদেরকে প্রিন্সিপাল ক্লজ আনতে হয়। অর্থাৎ কথা একটা এই সাবঅর্ডিনেট ক্লজ আনার পর প্রিন্সিপাল ক্লজ আনা, অর্থাৎ এক লাইন থেকে আরেক লাইনে চলে যাওয়া বক্তার বা স্পিকারের কথাকে সম্পূর্ণ করার জন্য, এটাকে বলা হয় এনজয়মেন্ট। তাহলে ইন অর্ডার টু মেক দ্য স্পিচ কমপ্লিট, we have to transform into another line, it is called enjambment. Dear learners, I hope you have understood the matter easily. Okay, here is the main text, love and friendship. It is the main poem, blow blow thou winter wind, thou art not so unkind. তাহলে আমরা এই কবিতার মধ্যে অনেকগুলো লিটারেরি ফিগার অফ স্পিচ আমরা এখানে দেখতে পাচ্ছি। Here is homework for you. Write down the critical appreciation of blow blow thou winter wind. এই ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা তোমাদেরকে শিখতে হবে। মূলত এটার মূল থিম হচ্ছে লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ। অর্থাৎ দ্য উইন্টার ব্লো can blow as much as hard as like because it is not so harsh and rude like man's nature of being ungrateful. মানুষ অকৃতজ্ঞ যায়। এখানে মূল অ্যাজ ইউ লাইক এর প্রধান যে ক্যারেক্টারগুলো রয়েছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ডিউক ফ্রেডারিক, ওল্ড ডিউককে বিতাড়িত করেছিল, ট্রেকারি করেছিল, প্রতারণা বা বিশ্বাসঘাতকতা করেছিল, তার বাইকে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছিল। অর্থাৎ এই যে মানুষের প্রতি মানুষের যে অকৃতজ্ঞতা বোধ এবং মানুষের সাথে প্রতারণা বা সঠতা, এটার যে আঘাত কত তীব্র, এটা বোঝানোর জন্যই কিন্তু ব্লো ব্লো দ্য উইন্টার উইন্ড এই কবিতাটা এখানে পুশ করা হয়েছে। Okay, thanks to all, wishing all of you sound health. Allah Hafiz.